মানুষ অসহায়, রাস্তায় এমন খারাপ অবস্থা, সেখানে এত ঠান্ডা এবং বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়। গাজিয়ান্তেপ যে এলাকাটায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্যান্য দিনের নিউজের চেয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ, যা করতে গিয়ে আমি নিজেও হিমশিম খেয়ে যাচ্ছি। তার কারণ হলো বর্তমান তুরস্ক সিরিয়ার মুসলমানদের দিকে তাকাইলে ভূমিকম্পে ধসের কারণে তাদের জীবন যাপনটা যে এতটা কঠিন আর নিম্ন স্তরে শুরু হয়েছে যে মা বোনদের যে ন্যাপকিন কেনার জন্য যে প্রয়োজনীয় বা মাসের যে একটা অসুস্থতার কারণে যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু এখন সেখানে নেই। এমনকি খাবার অভাবে তিনতলা বাড়ির মালিক তিনটা রুটিও এখন পাচ্ছে না। এই তুষারপাত, এই শীতের কনকনে শীতের ভিতরে তারা শুধুমাত্র মাটিতে শুয়ে রাত কাটাচ্ছে। এমন কষ্ট চোখের সামনে দেখতে সত্যই খুবই কষ্ট লাগছে। তবে আলহামদুলিল্লাহ, আমার এই চ্যানেলের অডিয়েন্সদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমি গত পরশু একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে মোটামুটিভাবে অনেক মানুষই সহায়তা করেছেন। প্রায় 2,27,000 টাকার মতো আমরা গতকাল 12টার আগেই ফারাজ করিম ভাইয়ের সেই সংগঠনের চট্টগ্রামে পাঠিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক যারা দান করেছেন এই তুরস্কের মানুষদেরকে তাদের দানকে কবুল করুক। সবাই কমেন্টে লিখবো আমিন। তো ভিউয়ার্স, আজকে আরও একটা আর্জি নিয়ে আপনাদের কাছে এসেছি। অনেকেই হয়তো ভিডিওটা শুনে বুঝবেন যে হুজুর আপনি কি এখানে এই দান সাহায্য চাইতে এসেছেন। ভাই, আপনারা আমাকে যত যা ইচ্ছা কিছু বলতে পারেন, কোনো আপত্তি নেই। কারণ আমি আমার জন্য করছি না, করছি একজন মুসলমান ভাইয়ের বিপদে পাশে দাঁড়ানোর জন্য। তাই আমি আবারও আপনাদেরকে আহ্বান করছি, আপনারা যে যতটুকু পারবেন, ডিসক্রিপশন বক্সে বিকাশ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা মোটামুটিভাবে যতটুকু পারেন ভাই, অনুরোধ করে বলা হচ্ছে এই মানুষগুলোর দিকে আজকে পাশে দাঁড়ান। আশা করি কিয়ামতের দিন আল্লাহ পাকও আপনার পাশে দাঁড়াবেন, আল্লাহ পাকও আপনাকে ইনশাআল্লাহ জান্নাতের সুসংবাদ দেবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় যে বিষয়গুলো এখন যেটা দেখা যাচ্ছে, এই ন্যাপকিনটা বিশেষ প্রয়োজন। 2 নাম্বার হলো শীতের কিছু কাপড়, শীতের কাপড়ের ব্যাপক প্রয়োজন আছে। এরপর শুকনো খাবার। তো আপনারা যে যতটুকু যেভাবে পারেন, আপনাদের নিজ এলাকায়ও যদি এরকম তুরস্কের কোনো ফান্ড থাকে সেখানেও দান করতে পারেন, বা আপনারা এই ডিসক্রিপশন বক্সে যে বিকাশ নাম্বারটি দেওয়া আছে ফারাজ ভাই সংগঠনের, সেখানেও আপনারা সরাসরি অর্থ দিয়ে যেভাবেই হোক সহযোগিতা করতে পারেন। তো আসুন, এই বিষয়ে অটোমেটিক্যালি হাফিজ ভাই ব্যাপক কিছু তথ্য দিয়ে বলেছেন কি কি প্রয়োজন এবং কোন অবস্থায় তুরস্কের মানুষ এখন আছে। আমরা সরাসরি তার কথাগুলো শুনবো স্ক্রিনে। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আসুন স্ক্রিনে। এখন পর্যন্ত 33,000-এর বেশি মানুষের মৃতদেহ পাওয়া গেছে এবং ঘোষণা করা হয়েছে। এর মধ্যে 29,000-এর বেশি হচ্ছে তুরস্কের মধ্যে, আর বাকি 4,000 হচ্ছে সিরিয়াতে। তুরস্কের পরিস্থিতি আসলেই খারাপ। যেখানে বিল্ডিংগুলো পড়ছে না, একদম এমনভাবে ধসে পড়ছে, আমার কাছে ছবি দেখে মানে অবিশ্বাস্য মনে হলো। আজকে আমি বিকেলবেলা একটু তন্দ্রা ভাব আসছিল আমার। আমি ওই সময় ভাবতেছিলাম যে আমার বাসায় যদি এই মুহূর্তে হয়, আমার বাসাটা ধরেন আপনার 14 তলা বাসা, বিল্ডিং, ওই বিল্ডিং এর মধ্যে এই মুহূর্তে যদি হয়, আমি ভাবতেছিলাম আমার বাচ্চাটা কোথায় থাকবে, আমার ছেলেটা কোথায়, মেয়েটা কোথায়, ওয়াইফ কোথায়, আমি কোথায়, কি হবে। এবং এইটা ভাবতে ভাবতে আমার কাছে, আমি ওই সময় স্বপ্ন দেখতেছিলাম এরকম, মানে পরিস্থিতি এতটাই ভয়াবহ। আজকে আমরা যেসব ভিডিওগুলো দেখলাম, যেসব ছবি দেখলাম, এটা অবিশ্বাস্য, অমানবিক। এবং অনেক জায়গায় লুটপাটের ঘটনা ঘটতেছে ওখানে। ওইটা কিন্তু লুটপাটের ঘটনা ঘটতেছে, মানুষ অসহায়, রাস্তায় এমন খারাপ অবস্থা যে সেখানে এত ঠান্ডা এবং বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়। গাজিয়ান্তেপ যে এলাকাটায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই এলাকায় 700 মতো আপনার বিল্ডিং সেই এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আরো ভয়াবহ খবর হচ্ছে যে 2,500-এর বেশি বার আফটার শক, ভূমিকম্প হওয়ার পর আবার কেঁপে ওঠে। আফটার শক বলে, মানে ওই মাত্রায় যায় না, 7.8 মাত্রার ভূমিকম্প হয়েছে এবার, কিন্তু তার আগে পরে আবার কেঁপে, মানে স্পেশালি পরে আফটার শক, মানে হালকা করে কেঁপে ওঠে। সো 7.8 মাত্রায় ভূমিকম্পে বিল্ডিং এর যে ক্ষতিটা সে করে ফেলছে, তারপরে ওই বিল্ডিং এ আর কেউ থাকতেছে না। প্রচুর মানুষ, ওইখানে যেসব মসজিদগুলো আছে, মসজিদগুলো থাকতেছে, মসজিদগুলো প্রায় ভর্তি থাকতেছে। কারণ হচ্ছে যে ওখানে 1 তলা 1.5 তলা মসজিদগুলো, এবং ওই এলাকা ছেড়ে মানুষকে নিয়ে যাওয়া হয়েছে অনেককে। বাংলাদেশি যেসব ছাত্রছাত্রীরা ওখানে পড়াশোনা করে, অনেকের সাথে কথা হচ্ছিল আজকেই, ইনফ্যাক্ট তাদেরকে গাজিয়ান্তেপে যারা ছিল তাদেরকে সবাইকে নিয়ে গেছে হচ্ছে আঙ্কারায়, তুরস্কের যেটা ক্যাপিটাল সিটি।
সেইখানে সেইখানে কিন্তু মানুষ ট্রমার মধ্যে আছে। গাজিয়ান্তেপ যে এলাকাটা, সেইখানে যেটা সবচেয়ে খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে যে মানুষ মরে গেলে যে পচে যায়, পচে যাওয়ার পরে যে গন্ধটা, সেইটা ওখানে এত মারাত্মক। বাংলাদেশের একটা বড় টিম ওখানে গেছে, আপনারা হয়তো জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর এবং ফায়ার সার্ভিস মিলে তারা একটা ট্রুপ ওখানে কাজ করছে, এবং তারা আজকে দেখলাম যে 9 জন মানুষকে, 9টা মৃতদেহ তারা উদ্ধার করতে পেরেছে, এবং একজন জীবিত মানুষকে তারা উদ্ধার করেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে দেখে অনেকে তাদেরকে এসে হাউমাউ করে কাঁদছেন, জড়িয়ে ধরছেন। ভাষা বোঝা যায় না, ওরা ইংরেজিটাও মানে খুবই কম বোঝে, খুবই কম সংখ্যক মানুষ, আর এটা একটা রুরাল এরিয়া, তো এখানে আরো বোঝে না। কথা না বুঝলেও এই যে ভাষার যে আদান প্রদান, মানে নন ভার্বাল কমিউনিকেশন যেটা হয়, সেটার মাধ্যমে তারা যেটা বোঝায়, বাংলাদেশের প্রতি তারা ভীষণ রকমের কৃতজ্ঞ। আপনারা যেভাবে পারেন, আমি এখানে যে মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের জনাব ফারাজ করিম, উনি একজন সংসদ সদস্যের ছেলে। এই মানুষটা আসলেই ভক্ত উনি কাজ করে যাচ্ছেন। আমাদের মাস্তুল ফাউন্ডেশন বাংলাদেশ থেকে ওরাও কাজ করে যাচ্ছে, মানে যে যতটুকু সহযোগিতা পারে বাংলাদেশের হয়ে, একটা টোকেন সহযোগিতা ওই দেশের মানুষের জন্য, এটা আমাদের ভালোবাসা। আপনারা যারা পারেন, আমি আমার পকেট থেকে যেটুকু পারছি আমি সহযোগিতা করছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি একটা লাশের ব্যাগও কিনে দিতে পারেন, একটা টিস্যু বক্সও দিতে পারেন, একটা ন্যাপকিনের বক্সও দিতে পারেন, সেটা মানুষের মানে কাজে আসবে। সবার জন্য ভালো, মানে শুভকামনা, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা হাফিজ ভাইয়ের কথাগুলো শুনলেন, আশা করি আপনারা ক্লিয়ার বুঝে গেছেন যে অবস্থানে আছে। আমার এই চ্যানেলে যেমন 3.5 লক্ষের মতো সাবস্ক্রাইবার আছে, এরকম বাংলাদেশে অনেক বড় বড় যেগুলো বা চ্যানেল যে অবস্থা থেকে যতটুকু সহায়তা করার চেষ্টা করছে, আশা করা যায় আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ থেকে অনেক বড় একটা অঙ্কের সহায়তা আমরা তুরস্কের মানুষকে উপহার দিতে পারবো। এমন কথা যে তারা সারা জীবন মনে রাখবে যে বাংলাদেশের মুসলমানদের প্রতি একটা ভালোবাসার টান, এই জিনিসটা তাদের প্রতি আছে। তাই আমি অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন ততটুকুই দান করেন আল্লাহর জন্য, এই অসহায় তুরস্কের মানুষদের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের দান কবুল করুক, এবং আমাদের জন্যও দোয়া করবেন যাতে আপনাদের আমানত আমরা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।